আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এওয়ান পাকিস্তান ফ্যান্স ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বরাবর আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। সাথে আছে আলামিন রহমান। দর্শক, আজকে আপনাদের দেখাবো পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের রাজকীয় ডিজাইনের চার পাকা সিলিং ফ্যান। দর্শক, অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের রাজকীয় চার পাকা সিলিং ফ্যান। দর্শক, তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। দর্শক, আবিদ ইলেকট্রনিক শপ 421 বাগানবাড়ি রোড, টানারি পুকুর পাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গি চর, ঢাকা 1211। মোবাইল নম্বর 0177311764, 0193881877 এই নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে যাচ্ছে বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনারা দেখাবো পাকিস্তানের সেই পুরনো ব্র্যান্ড এবং ঐতিহাসিক ব্র্যান্ড পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ড। সেই ঐতিহাসিক ব্র্যান্ডের 2023 সালে বাজার নিয়ে আসলো অসাধারণ ডিজাইনের একটি আকর্ষণীয় সিলিং ফ্যান। দর্শক, একদম চার পাকা গোল্ডেন কালার একটি সিলিং ফ্যান। দর্শক, একদম লেটেস্ট মডেলের সিলিং ফ্যান এবং অরিজিনাল পাকিস্তানি সিলিং ফ্যান। দর্শক, একদম অরিজিনাল পাকিস্তান 2023 সালের অসাধারণ ডিজাইন। দর্শক, অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের রাজকীয় সিলিং ফ্যান। দর্শক, দেখেন খুবই সুন্দর গোল্ডেন কারুকার্য করা, একদম লেটেস্ট মডেলের, একদম গোল্ডেন কারুকার্য করা, একদম গোল্ডেন কারুকার্য। খুব সাইডেও কিন্তু খুব সুন্দর কারুকার্য করা আছে। দেখেন যখন ফ্যানটা ফিটিং করবেন দেখতে কিন্তু খুবই চমৎকার এবং খুবই সুন্দর লাগবে। দর্শক, একদম লেটেস্ট মডেল এবং গোল্ডেন কারুকার্য করা এবং কালারটাও কিন্তু আমরা ডিসকাউন্ট আপনার একদম চিকচিক করে দেখেন, একদম লাগালে একদম ফুটে থাকবে। দর্শক, এই দর্শক আরেকটা জিনিস দেখলে পাখাটা কিন্তু আপনার নাইফ স্টাইল বাঁকা স্টাইলের পাখাটা এবং কি পাখাটা কিন্তু অনেক চওড়া একটা পাখা এবং পাখাটা তৈরি কিন্তু আমি 100% অ্যালুমিনিয়াম তৈরি, যা আপনার কখনোই কালো হবে না এবং জং দেবে না, মুছে পড়ে 100% অ্যালুমিনিয়াম তৈরি পাখা এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের রাজকীয় সিলিং ফ্যান। দর্শক, একদম রাজকীয় সিলিং ফ্যান, একদম লেটেস্ট মডেলের একটি সিলিং ফ্যান। দর্শক, এই দেখেন খুবই সুন্দর, একদম খুবই চমৎকার একটি সিলিং ফ্যান। দর্শক, এবং অরিজিনাল পাকিস্তানির এবং 2023 সাল একদম প্রতিটি জায়গায়। দর্শক, একদম খোদাইকৃতভাবে লেখা আছে, প্রতিটি জায়গায় খোদাইকৃতভাবে লেখা আছে 2023 সালে। দেখেন 2023 সাল এবং মেড ইন পাকিস্তান একদম খোদাইকৃতভাবে। দর্শক, কোনো স্টিকার না, একদম খোদাইকৃতভাবে লেখা আছে, প্রতিটি জায়গায় খোদাইকৃতভাবে লেখা আছে 2023 সাল এবং মেড ইন পাকিস্তান এবং পিওর কপার। অবশ্যই খোদাইকৃত লেখা দেখে কিনবেন। দর্শক, এবং দর্শক এই সিলিং ফ্যানটা কম বয়স ধরতে পারবেন আপনি 10 বছরের একদম ওয়ারেন্টি, 10 বছর যে কোনো সমস্যা একদম 10 বছর ফ্রি সার্ভিসিং, 10 বছর ওয়ারেন্টি একদম কার্ড সহকারে, একদম 10 বছর ওয়ারেন্টি একদম অফিসিয়াল কার্ড সহকারে পাবেন, 10 বছর যে কোনো সমস্যা ফ্রি সার্ভিসিং। আর দর্শক, এই যে মোটরটা কিন্তু আপনার 100% কপারের তৈরি মোটর এবং কি ডাবল বেরিং তৈরি। ডাবল বেরিং হলে কিন্তু আপনার দর্শক এটা কিন্তু আপনার স্মুথভাবে ঘুরবে, একদম শব্দ হবে না এবং বাতাস হবে একদম জ্বরের মতো বাতাস হবে, একদম স্মুথভাবে করবে এবং অ্যালুমিনিয়ামের পাকার কারণে বাতাসটা হবে একদম শীতল, একদম ঠান্ডা বাতাস হবে এবং ডাবল বেরিং একদম স্মুথভাবে করবে, কোনো শব্দ হবে না, একদম সাউন্ড করবে না এবং অরিজিনাল পাকিস্তানি রাজকীয় সিলিং ফ্যান। এই দেখেন খোদাইতে লেখা আছে, এই দেখেন 100% কপার গ্যারান্টি এবং কি এই দেখেন ডাবল বেয়ারিং এবং কপার ওয়েট সম্পূর্ণ কিন্তু খোদাইকৃতভাবে লেখা। দর্শক, যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদে টেকসই সিলিং ফ্যান কিনতে চান এবং বেশি পাতার সিলিং ফ্যান কিনতে চান, দর্শক তারা অবশ্যই পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের এই সিলিং ফ্যানটা কিনতে পারে নিশ্চিন্তে নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদে টেকসই। দর্শক, এবং কোম্পানির তরফে পাবেন তো আপনি 10 বছরের একদম ওয়ারেন্টি, কার্ড সহকারে ওয়ারেন্টি। আর দর্শক, আমরা দেবো অরিজিনাল প্রোডাক্ট গ্যারান্টি সহকারে এবং সাশ্রয়ী মূল্যে। দর্শক, এটা প্রাইসে রাখবো অনলি 9,800 টাকা, মাত্র 9,800 টাকা। অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের রাজকীয় সিলিং ফ্যান মাত্র 9,800 টাকায়। আর দর্শক, আমি ভিডিও দেখে ঢাকার অর্ডার করেন সেক্ষেত্রে বাংলাদেশ যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুড়িয়ে আমাদের ডেলিভারি দিয়ে থাকি, কিন্তু ঢাকার অর্ডার করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, প্রথমে পাঠানোর সিস্টেম হলে প্রথমে 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পেয়ে বুঝে তারপরে বাদ বাকি টাকা দেবেন। প্রথমে 1020 টাকা অ্যাডভান্স করবেন। দর্শক, আমার অ্যাড্রেসটা বলে দেবো।
আবিদ ইলেকট্রনিক শপ 421 বাগানবাড়ি রোড, টানারি পুকুর পাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীচর, ঢাকা 1211। মোবাইল নাম্বার 01771117640, 01988881877 এই নাম্বারে কল করে অন্য রকম বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। দর্শক ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।